দীর্ঘ ৯ মাস যাবৎ ভিডিও আপলোড দিচ্ছি না, ঠিক আছে? ৯ মাসের মধ্যে কোনো কোয়ালিটি কনটেন্ট আমি আপনাদের কাছে আনতে পারিনি। সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এর মধ্যে অনেক আপ অ্যান্ড ডাউন আমার উপর দিয়ে চলে গিয়েছে। যারা আমার রেগুলার দর্শক ছিলেন, কিছু ভিডিও আমি আপনাদের কাছে শেয়ার করছি, লাইভে আসছি, আপনারা কিন্তু জানেন। এমনকি আমি কিন্তু ফোন আপডেট করার চিন্তাটা করেছিলাম, যার কারণে আমি আগের ফোনটা বিক্রি করে দিব এই কথাটাও বলে আমি কিন্তু পোস্ট করেছিলাম। আলহামদুলিল্লাহ ফোনটা আমি বিক্রি করতে পেরেছিলাম এবং যে অ্যামাউন্টটা বলেছিলাম সেরকম অ্যামাউন্টে আমি বিক্রি করেছি ফোনটা। তারপরে আসলে আর আপডেট করাটা আমার হয় নাই। তারপরেও কোনো সমস্যা নেই, আমি ভিডিও তো আর বন্ধ করব না, যেহেতু দীর্ঘ একটা গ্যাপ পড়েই গেছে। তো আমার যে ফোনটা বর্তমানে ইউজ করতেছি সেটা একটা নর্মাল একটা স্যামসাং ফোন, সেটাতে অনেক মানে ভিডিও জমা হয়ে গেছে, তো অনেকগুলো ভিডিও জমা হয়েছে, সেই স্মৃতিগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি আর কি।